তো বন্ধুরা আজ তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখো এখানে একটা মাছ মরে গেছে। তো এটা কি করে মরলো সেটা তোমাদেরকে বলি। এটা হচ্ছে একটা সিলভার কাপ মাছ। এই দেখো মাছের মুখে একটা হচ্ছে মাছের বাচ্চা রয়েছে। তো এই মাছটা হয়তো জল টল খেতে গেছিলো আর এই মাছটা ওর মুখে ঢুকে গেছে, সেই জন্য হয়তো শ্বাস আটকে মরে গেছে। তো এই মাছটাকেও বের করতে পারিনি। এই যে দেখো এই মাছটা ওর মুখে ঢুকে গেছিলো, সেই জন্য মারা গেছে। তো এরকমভাবেও অনেক মাছ মারা যায়। দেখো কত বড় একটা সিলভার কাপ মাছ।